হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে 28শে এপ্রিল আর আজকেও আমার কিম্যান ডিউটি আছে। সিনিয়র কিম্যান ওয়েট করছে। যাই এখন ডিউটিতে গিয়ে তারপর বাদবাকি কথা। নেমে পড়ছি লাইনে, এখন সুদূর 7 কিলোমিটার। আর আজকেও আমাদের প্লেট বাঁধতে হবে, আজকেও দুখানা প্লেট বাঁধার আছে। আমরা এখন অলমোস্ট মধুসূদনপুর পার করে এসে পড়েছি। আর এদিকেও আমাদের 1-2 কিলোমিটার যেতে হবে। আর দুটো এমার্জেন্সি প্লেট কালকের মতো বাঁধার আছে। আজকে আমার কাকুর সঙ্গে এসেছি, আমাদের গ্যাংয়েরই, আমাদের পোস্টেড কিম্যান কাকু। আমাদের খুব ভালো রান্না করে। আমাদের অফিসের কোনো অনুষ্ঠান হোক, আমাদের গ্যাংয়ের কোনো খাওয়া দাওয়া হোক, খুচখাচ যা রান্না বান্নার, আমার কাকুর হাতের রান্না আমাদের চাই। আর কাকুর কাছ থেকে ওই জন্য রান্নার গল্প টল্প শুনছি, কাজ শিখছি। এখন ট্রেন হয়েছে লাইনে, তাই একটু বসে ওয়েট করছি ট্রেনটা পাস হোক, তারপরে আবার হাঁটাবো। আমাদের আদরের দুলাল রাজধানী এক্সপ্রেস লোকাল ট্রেন মালগাড়ি ঘন্টার পর ঘন্টা লেট হয়ে যাক, এনাকে লেট করা যাবে না। এনার জন্য ম্যাক্সিমাম যেটুকু করার হয় করতে হয়। গেট জ্যাম করা যাবে না, মানে গেট ফেলে রাখতে হবে। তারপর আমাদের কোনো কাজে ব্লক চাইলেও সেম রাজধানীর টাইম দেখে তারপরে সব কিছু দেওয়া হয়। ভিআইপি এরা। এটা আমাদের মাইল মাথা, মানে আমাদের সেকশানের একদম শেষ এখানে। এ দেখো 37 কিলোমিটারের পোস্ট, মানে হাওড়া থেকে 37 কিলোমিটার এটা। আজকেও প্লেট খুলেছি, এমার্জেন্সি প্লেট। এটাকে 5 খাম্বার ছুঁয়ে লাগাতে হবে। সেকেন্ড হাফের জন্য বেরিয়ে পড়েছি। আর চশমা পড়তে হচ্ছে হাফ মারার জন্য না, প্রচণ্ড রোদ্দুর। চশমা পড়লে একটু হলেও রোদ্রের হাত থেকে চোখটা রেহাই পায়। আমাদের হট ওয়েদার পেট্রোলম্যান আসলো। আমাদের যখন চরম গরম পড়ে তখন দুপুরবেলা পেট্রোলম্যান দেয় যে পুরো লাইনে কোথাও বাকলিং হয়েছে কিনা সেসব দেখার জন্য। এই হট ওয়েদার পেট্রোলিংওয়ালা যারা আছে তারা আসলো। আর এদের প্রায় কোথাও 9 কিমি, কোথাও 11 কিমি এরকম লাইন চেক করতে হয়। এরকম ঠিক শীতকালেও যখন চরম ঠান্ডা পড়ে রাত্রেবেলা, তখন আমাদের নাইট পেট্রোলিং দেওয়া হয়। তারপর বর্ষাকালের সময় মনসুন পেট্রোলিং দেওয়া হয়। এই হলো আমাদের কাজ। যখন এক্সট্রিম ওয়েদার কন্ডিশনস, তখনই আমাদের ডিউটি। জাস্ট ডিউটি থেকে ফিরলাম, আর ফিরে দেখি কোয়ার্টারে কোনো কারেন্ট নেই, প্রচণ্ড গরম। আর এখন আমাকে আবার আমাদের অফিসে যেতে হবে। আমাদের কোনো পরীক্ষা দিতে হলে, মানে জব করা অবস্থায়, তাহলে এনওসি নিতে হয়। এনটিপিসি CBT 2 আছে, যে জন্য এনওসি নেব। এনওসির জন্য অ্যাপ্লিকেশান করবো এখন থেকেই। যদিও আমার লেভেল 4-6 নেই, তো আমারটা পরে দেবে। তো এখন আগে থেকে অ্যাপ্লাই করে রাখছি, যাতে পরে কোনো সমস্যা না হয়। অ্যাপ্লিকেশনের জন্য জাস্ট একটা সিম্পল হ্যান্ড রিটেন অ্যাপ্লিকেশান লিখতে হয়, যে আমার এই নোটিফিকেশান নাম্বার, আমার এরকম পরীক্ষার মানে জয়নিংয়ের আগে আমার ফর্ম ফিল আপ করা ছিল, তো এখন CBT 2 এক্সাম দিতে চাই। তার সাথে যে নোটিফিকেশান, তার জেরক্স লাগে, তারপর আমার স্কোর কার্ডের জেরক্স লাগে। তো জাস্ট এই দিয়েই তারপরে অ্যাপ্লাই করলে ওরা, আমাদের যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তার কাছে অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করলে উনি এনওসি দিয়ে দেন। এখন ও পড়াতে যাচ্ছে আর আমি একটু দুধ আনতে যাচ্ছি, একটু সন্ধ্যাবেলা টিফিন করব, তারপরে ঘরে এসে পড়তে বসবো। আজকে বিকেলটা অ্যাকচুয়ালি দারুণ। সারাদিন, হ্যাঁ সারাদিন গরমের পর বিকেলে একটু হাওয়া দিয়েছে, সেই জন্য একটু ভালো লাগছে।